আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জীবন একটা রিস্ক নিয়ে দেখলাম মালদ্বীপ সাগরে। আল্লাহর রহমতে মনে হচ্ছে ইনশাআল্লাহ ভালো হবে, কিন্তু রিস্ক একবার নিতে হয় জীবনে। বুঝতে পারছি, জীবনের রিস্ক নিয়ে সাগর থাকতে হয়। এই সমস্ত মাছ থেকে কত কষ্ট করে মাছ ধরে মালদ্বীপ সাগরে। আর আমাদের প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন, সবাই শরীর মতো ভালো থাকতে পারে সাগরের ভিতরে। এখন জীবনে রিস্ক নিয়ে সাগরে থাকে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, সমস্ত ভিডিও দেখতে হবে ইনশাল্লাহ। আমি আপনাদের উৎসাহতে সমস্ত ভিডিও দিই এবং আপনাদের কামনা।